হাই গাইস, তোমরা যদি আমার মোটর ব্লগটা এনজয় করো তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়, এনওসি মেনলি এখানে এইসব জায়গাতে এনওসি করানো হয়। হোয়াটসঅ্যাপ গাইস, দিস ইজ ভিডিও অন মাই চ্যানেল দ্যাট ইজ হিয়ার। সো গাইস, আজকে অনেকদিন পর মোটর ব্লগ আসছে, আবার তো বেরোচ্ছি। আজকে হচ্ছে মেনলি যাবো হচ্ছে ব্যারাকপুর আরটিওতে। তো সেখানে এনওসি করা আছে। তো এনওসি হচ্ছে মেনলি গাড়িটা বাইরে স্টেটে চালানোর জন্য লাগে। তো সেটা আজকে করাতে যাচ্ছি। তো এখন বেরোবো। তো চলো একবারে দেখা হচ্ছে মোটর ক্লাসে। 5 minutes later. সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি ব্যারাকপুর আরটিও যাওয়ার জন্য। তো আমাদের এখান থেকে ব্যারাকপুর আরটিও দেখাচ্ছে 12 থেকে 13 কিলোমিটার। তো যেতে যত সময় লাগবে 20 থেকে 30 মিনিট। রাস্তা তো ফাঁকাই আছে। তো চলো তোমার সাথে একবার দেখা হচ্ছে ব্যারাকপুর আরটিও বেরিয়ে। 20 minutes later. তো ফাইনালি গাইস, আমরা ব্যারাকপুরে এসে গেছি আরটিওতে। তো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি ব্যারাকপুর আরটিওতে। তো এনওসি মেনলি এখানে এইসব জায়গাতে এনওসি করানো হয়। এতগুলো লোক বোঝা যেত, এরা সবাই এনওসি করে এই ডিপার্টমেন্টের এদিকে। তো গাইস, এটা হচ্ছে ব্যারাকপুর আরটিওর রাইট সাইডে। তো এখানে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ, তো এখানে মেন ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দেওয়া হয়, প্র্যাকটিক্যাল। আর গাইস, এটা হচ্ছে ব্যারাকপুর আরটিওর লেফট সাইডটা বাদিকে। তো এখানে মেনলি লার্নার টেস্টের এক্সাম দেওয়া হয়। তো সামনে দেখতে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ওরা লার্নার টেস্ট দেবে।